হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ একটা মিন্ত্রা থেকে পার্সেল এসেছে, যেটা রুবান্সের একটা খুব সুন্দর ইয়াররিংস। এটা একটা ট্রেন্ডিং ব্রাস ইয়াররিং, যেটা পুরোটাই কুন্দন বিটসের কাজ করা এবং সাথে রয়েছে কিছু পার্ল এবং ক্রিস্টাল স্টোনের কাজ, যেটার কোয়ালিটিটা তো অসাধারণ, সাথে ঝুমকাটা দেখতেও অপূর্ব। তোমাদেরও যদি এই ধরনের ভিডিও ভালো লাগে, লাইক এবং সাবস্ক্রাইব করতে